হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যার অবস্থান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে বার্সাই ফ্যাশন হাউসের পক্ষ থেকে শুভেচ্ছা। বার্সাই ফ্যাশন হাউস, আজিজ সুপার মার্কেট, শাহবাগ, ঢাকা। বার্সাই ফ্যাশন হাউস, আজিজ সুপার মার্কেটের নিচতলা এবং দোতলা মিলে আমাদের 5টি শাখা আছে। আমি জুয়েল মোস্তাফিজ আপনাদের মাঝে আবারও। আজিজ সুপার মার্কেটে আমাদের 5টি শোরুমের মধ্যে আমি যে স্পেসটিতে দাঁড়িয়ে আছি এটা আমাদের কোম্পানির মেগা শপ। 60টি শোরুম মিলে আমাদের এই শোরুমটি। আজিজ সুপার মার্কেটে এত বড় স্পেস এবং এত বেশি পোশাক ডিসপ্লে আর একটি শোরুমও নেই। আমাদের শত শত পোশাক হাজার হাজার ডিসপ্লে করা থাকে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয় এবং গুণগত মানের দিক দিয়ে ইন্ডিয়া, চায়না এবং এক্সপোর্ট কোয়ালিটি ফেব্রিক। বাংলাদেশে বড় বড় ফ্যাশন হাউস যেখান থেকে কালেকশন করে, বেসিক্যালি আমরা একই জায়গা থেকে কালেকশন করি। ইভেন আমরা সরাসরি চায়না, ইন্ডিয়ান এবং এক্সপোর্ট কোয়ালিটি ফেব্রিক কালেকশন করে থাকি। সাধারণত আমাদের ফ্যাশন হাউস জেন্টস আইটেমের উপর ডিপেন্ডেড। আমাদের আইটেমগুলোর ভিতরে আছে গোল গলা টি শার্ট, পলো টি শার্ট, শার্ট আইটেমের ভিতরে আছে ফুল স্লিভ শর্ট শার্ট, ফুল স্লিভ ফর্মাল শার্ট, হাফ স্লিভ শর্ট শার্ট, হাফ স্লিভ ফর্মাল শার্ট, পাঞ্জাবি, কাবলি, কাতুয়া, ফতুয়া, ব্যান্ড কলার শার্ট, আর বাচ্চা আইটেম পলো টি শার্ট, গোল গলা টি শার্ট। আমরা সারা বাংলাদেশে সাধারণত হোলসেল এবং রিটেল সেল করে থাকি। আমাদের প্রোডাক্টটা প্রত্যেকটা থানা এবং জেলা পর্যায়ে পাচ্ছেন নিঃসন্দেহে। এবং আপনারা যে যার অবস্থানে আছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন, চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনাদের ঠিকানায় চলে যাবে, পরিবহনের মাধ্যমে কন্ডিশন করে দিব আমরা। এবং আমাদের প্রোডাক্টটি 100% গ্যারান্টি সহকারে আপনি সেল করতে পারবেন। ওকে, লেখা ফাইনের ভিতরে আমাদের যেটা লোয়েস্ট প্রাইস, সাধারণত বেসিক্যালি গোলগলা টি শার্ট 320 টাকা করে বডি প্রাইস। কোম্পানি সিস্টেম অনুযায়ী আপনাদের সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। আর আমরা রিটেলের ক্ষেত্রে সাধারণত ফিক্সড প্রাইস। আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন ইনজেট লেখার ভিতরে কিছু চায়না ফেব্রিক্সের উপরে আপনার এটা ফিক্স প্রাইস, বডি প্রাইস 450 টাকা। এটা ডিফারেন্ট কিছু কালার আছে। আমাদের প্রতিদিন নিত্য নতুন প্রোডাক্ট শোরুমে ইন হাউস হচ্ছে। নিচে দেখতে পাচ্ছেন হাফ কন্ট্রাস্টের একটা প্রিন্টেড ডিজাইন, এটারও ভেরিয়েশন কালার আছে। প্রত্যেকটাই ডিফারেন্ট কালার এবং ডিফারেন্ট ফেব্রিক্সের আমাদের সমারোহ। বন্ড পকেটের একটা দেখতে পাচ্ছেন, বন্ড পকেট দিয়ে স্লিপের একটা প্রিন্টেড ডিজাইন। এবং প্রিন্টটা আমরা সাধারণত উন্নত মানের প্রিন্ট দিয়ে করা হয়, যেটা 100% গ্যারান্টি সহকারে। কেমিক্যালটা অনেক উন্নত মানের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্লিপের একটা লেখা ফাইনের ডিজাইন করা। আমাদের সাইজগুলো সাধারণত ML, XL এবং আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। এবং রিটেলের ক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে করে থাকি এবং ফিক্সড প্রাইসে। আর হোলসেলের ক্ষেত্রে কোম্পানির সিস্টেম অনুযায়ী। উপরে চায়না ফেব্রিক্সের একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এগুলো সাধারণত সাইজে অ্যাভেলেবেল ML, XL। আর আমরা এক্সট্রা অর্ডিনারি কিছু লেখা ফাইনের পোশাক করে থাকি হেলথ আইটেমের জন্য, যেটা ডাবল XL। পাশেই দেখতে পাচ্ছেন লেখা ফাইনের একটা প্রিন্ট করা। এগুলো প্রাইস সাধারণত 320 টাকা। হোলসেলটা কোম্পানির সিস্টেম অনুযায়ী করে থাকি। প্রত্যেকটা ডিফারেন্ট কালার, ভেরিয়েশন কালার, হিউজ কালার, ডিজাইন। সাইজগুলো অ্যাভেলেবেল ML, XL এবং স্ট্যান্ডার্ড সাইজ। এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব ডিজাইন দ্বারা প্রোডাক্টটা তৈরি হয়। গুণগত মান 100%। আপনার কোয়ালিটি, কাপড়, ফেব্রিক্স 100% গ্যারান্টি সহকারে আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। স্ট্রাইপের ভিতরে দেখতে পাচ্ছেন চায়না স্ট্রাইপের ভিতরে, এগুলো সাধারণত প্রাইস 390 টাকা বডি প্রাইস। হোলসেলের ক্ষেত্রে কোম্পানি সিস্টেম অনুযায়ী করা হয়। প্রত্যেকটা ডিফারেন্ট কালার, হিউজ ডিজাইন। আমাদের শোরুমে প্রতিদিন ইন হাউস হচ্ছে। বেসিক্যালি এক কালারের উপরে আপনারা দেখতে পাচ্ছেন স্টিচিং লোগোর ভিতরে, স্টিচ লোগো যেটাকে বলে। আপনারা দেখতে পাচ্ছেন চায়না ফেব্রিক্সের স্টিচ লোগো দিয়ে একটা আইটেম। এটা ইনসাইড স্টেপ করা চায়না ফেব্রিক্সের। এটারও ভেরিয়েশন কালার আছে, ডিফারেন্ট কালার, প্রত্যেকটা আলাদা। হিউজ কালার, হিউজ ডিজাইন, অলমোস্ট আমাদের ইন হাউস করা আছে শোরুমে। আপনারা নিজেরা একটা দেখতে পাচ্ছেন যেটা চায়না ফেব্রিক্সের উপরে জুরি স্টেপ, যেটা স্টিচ লোগো, স্টিচ এমব্রয়ডারি দিয়ে করা, মেটাল বাটন। আপনি একটু কাছ থেকে আসলে বুঝতে পারবেন ডিজাইনটা, লোগোটা স্টিচিং করা। এগুলো সাইজ সাধারণত ML, XL অ্যাভেলেবেল সাইজ। এবং প্রত্যেকটাই ডিফারেন্ট কালার আছে। আর আরেকটা আইটেম দেখতে পাচ্ছেন ম্যাটেরিয়াল লোগো দিয়ে করা, প্রিন্ট করা, যেটা প্রিন্ট অনেক উন্নত মানের প্রিন্ট দিয়ে করা। এটা প্লাকেটের যে ডিজাইনটা মেটেরিয়াল বাটন দিয়ে করা, এটাও ভেরিয়েশন কালার আছে। এবং প্রত্যেকটা ডিফারেন্ট কালার। এবং সাইজগুলো সাধারণত ML, XL এবং সাইজগুলো অ্যাভেলেবল। সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি এবং রিটেল সেল করে থাকি। চায়না ফেব্রিক্সের যেটা ইনসাইড আপনার ডিজাইন করা, এটা দেখতে পাচ্ছেন। এবং অলমোস্ট হিউজ কালার, হিউজ ডিজাইন, প্রত্যেকটা ডিফারেন্ট। আপনার অল ওভার প্রিন্ট। একটা দেখতে পাচ্ছেন পলো টি শার্টের ভিতরে এক্সপোর্ট কোয়ালিটি, যেটা মেটাল বাটন দিয়ে করা। এখানে এমব্রয়ডারি ডিজাইন আছে, পুরো ফুল বডিতে আপনার অল ওভার প্রিন্ট করা। এটারও ভেরিয়েশন কালার আছে। সাইজগুলো ML, XL এবং কোম্পানির সিস্টেম অনুযায়ী আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। এবং রিটেলের ক্ষেত্রে সাধারণত ফিক্সড প্রাইস। ব্যান্ড কলারের ভিতরে একটা স্লিপ, যেটা আপনার প্রিন্ট দেখতে পাচ্ছেন,
এটারও ভেরিয়েশন কালার আছে, হিউজ কালার, হিউজ ডিজাইন। আপনি চাইলে আমাদের প্রোডাক্টটা অর্ডার করতে পারেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন। চাইলে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আপনার ঠিকানায় পৌঁছে দিতে পারবো আমরা পরিবহনের মাধ্যমে কন্ডিশন করি, এবং নিঃসন্দেহে আপনি প্রোডাক্টটা নিতে পারেন। আপনি পাট্টা প্রিন্টার একটা দেখতে পাচ্ছেন, যে প্রিন্টটা সাধারণত গ্যারান্টি করা আছে স্ল্যাব ডিজাইনের, চায়না স্ল্যাব ফেব্রিক্সের উপরে করা, এবং এটা খুব উন্নত মানের একটা কেমিক্যাল দিয়ে আমরা সাধারণত প্রিন্ট করে থাকি, 100% গ্যারান্টি সহকারে সেল করে থাকি সারা বাংলাদেশে। এটাও ভেরিয়েশন করা আছে। চায়না ফেব্রিক্সের একটা দেখতে পাচ্ছেন, এটা ইনসাইড আপনার ডিজাইন করা, এক্সপোর্ট কোয়ালিটি, আপনার 790 প্রাইস, বডি প্রাইস 790। হোলসেলের ক্ষেত্রে সাধারণত কোম্পানির সিস্টেম অনুযায়ী করা হয়, এবং রিটেলের ক্ষেত্রে ফিক্সড প্রাইস। পাট্টা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন স্ল্যাব ডিজাইনের, চায়না ফেব্রিক্স। শেড ডিজাইনের একটা দেখতে পাচ্ছেন। বেসিক্যালি আমাদের হিউজ কালার, হিউজ ডিজাইন, শোরুম ইন হাউস করা আছে, ডিসপ্লে শত শত ডিজাইন, হাজার হাজার কোয়ান্টিটি। ওকে ভিউয়ার্স, আমাদের লাস্ট আপডেট এক্সক্লুসিভ, যেটা আপনার চায়না ফেব্রিক্সের উপরে করা, ইয়ান্ডাই ফেব্রিক্সের স্টেপ দেখতে পাচ্ছেন। এটা সাধারণত বডি প্রাইস 950 টাকা, খুব ইউনিক টাইপের একটা মেটাল বাটন দিয়ে করা। 950 আপনার বডি প্রাইস, এটা হোলসেলের ক্ষেত্রে কোম্পানির সিস্টেম অনুযায়ী, এবং রিটেলের ক্ষেত্রে ফিক্সড প্রাইস। আরেকটা আইটেম দেখতে পাচ্ছেন চায়না ফেব্রিক্সের উপরে করা, এগুলো সাধারণত প্রাইসে 980 টাকা বডি প্রাইস। সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি এবং রিটেল সেল করে থাকি। আপনি চাইলে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আমরা পৌঁছে দিতে পারি পরিবহনের মাধ্যমে কন্ডিশন করে। আর এটা দেখতে পাচ্ছেন ইনসাইড ডিজাইন করা, যেটা মার্শালাইজ ফেব্রিক্সের স্টাইল, চায়না ফেব্রিক্স। এটার বডি প্রাইস সাধারণত 1080 টাকা, এবং সাইজগুলো অ্যাভেলেবেল ML XL। ভিউয়ার্স, আমাদের ফুল স্লিভ শর্ট শার্টের ভিতরে একটা আইটেম দেখতে পাচ্ছেন বোম্বে সিল্কে, যেটা আমাদের নেকটা ইনসাইড যেটা পেস্টিং করা আছে সেটা ডাবল পেস্টিং, অনেকে হয়তো সিঙ্গেল পেস্ট করা থাকে, এবং ক্লিপ সাপোর্টার দেওয়া আছে, যেটা সাইজ সাধারণত ML XL, এবং শেপটা চাইনিজ শেপের ভিতরে। আরেকটা দেখতে পাচ্ছেন আপনারা ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের ভিতরে, যেটা বডি প্রাইস সাধারণত 1690 টাকা, এবং হোলসেলের ক্ষেত্রে সাধারণত আমরা কোম্পানি সিস্টেম অনুযায়ী করে থাকি। এবং এখানে হিউজ কালার, হিউজ ডিজাইন ডিসপ্লে করা আছে। আমাদের সাইজগুলো সাধারণত ML XL, অর্থাৎ 15.5 থেকে আমাদের শুরু, 15.5, 16, 16.5 পর্যন্ত হয়ে থাকে। বেসিক্যালি আমাদের আরেকটা সাইজ, যে হেলথের জন্য আরেকটা আইটেম করে থাকি সাধারণত, যেটা ডাবল XL, অর্থাৎ 16.5, 17 সাইজ, যেটা 17 সাইজ সেটা ডাবল XL। এবং প্রত্যেকটা 100% কোয়ালিটি মেনটেন করে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করা হয় নিজস্ব ডিজাইনার দ্বারা, এবং শেপটা সাধারণত চাইনিজ শেপ এবং স্ট্যান্ডার্ড একটা সাইজে 100% কোয়ালিটি মেনটেন করে আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ কালার, অলমোস্ট হিউজ কালার, হিউজ ডিজাইন, শত শত ডিজাইন, হাজার হাজার কোয়ান্টিটি আমাদের ডিসপ্লে করা আছে। আজিজ সুপার মার্কেটের সবচেয়ে বড় স্পেস নিয়ে আমাদের এই শাখাটি, এবং এত কোয়ান্টিটি এবং এত ডিসপ্লে আমাদের এই মার্কেটে অন্য কোথাও নেই, অন্য কোনো শোরুমে নেই। এবং আমরা গুণগত মানের দিক দিয়ে 100% গ্যারান্টি সহকারে সেল করে থাকি। আপনি আমাদের স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, চাইলে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আমরা পৌঁছে দিতে পারি। আপনি নিঃসন্দেহে আমাদের প্রোডাক্টটি নিতে পারেন। যদি আপনি দোকানের জন্য নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে যদি আপনি না চালাতে পারেন, বিক্রি করতে না পারেন, সেক্ষেত্রে আমাদের চেঞ্জ ব্যাগের অপশন আছে, আপনি চেঞ্জ করে নতুন আইটেম নিতে পারবেন। ওকে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ফর্মাল শার্টের ফুল স্লিভের যে গ্যালারিটা আমাদের চাইনিজ শেপের ভিতরে করা, এটা সাধারণত সাইজ 4টা, ML XL, ডাবল XL, ML XL, ডাবল XL। অর্থাৎ আমাদের নেকের যে সাইজটা আছে সেটা 15.5 থেকে শুরু, ফর্মাল শার্ট যেটা স্ট্যান্ডার্ড একটা সাইজ, 15.5 থেকে শুরু, 15.5, 16, 16.5 এবং 17 পর্যন্ত হয়ে থাকে। এবং এটা প্রত্যেকটাই আপনার ইন্ডিয়ান এবং এক্সপোর্ট কোয়ালিটি ফেব্রিক্স দ্বারা তৈরি করা হয় আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, এবং কালার কাপড় গ্যারান্টি সহকারে আমরা সেল করে থাকি সারা বাংলাদেশে হোলসেল এবং রিটেল সেল করে থাকি। যারা দোকানের জন্য কেনাকাটা করতে চাচ্ছেন তারা চাইলে কেনাকাটা করতে পারেন নিঃসন্দেহে। আপনার নেওয়ার পরে প্রোডাক্টটা না চালাতে পারলে সেক্ষেত্রে আপনার চেঞ্জ ব্যাগের অপশন আছে, চেঞ্জ করে আপনি নতুন আইটেম নিতে পারবেন। এখানে অলমোস্ট হিউজ প্রোডাক্ট, হিউজ কালার, হিউজ ডিজাইন। ব্র্যান্ড কালারের ভিতরে আরেকটা দেখতে পাচ্ছেন চাইনিজ শেপের ভিতরে, এটা বেসিক্যালি হিউজ কালার আছে। আপনারা ফর্মাল শার্টের আরও কিছু গ্যালারি এক কালার দেখতে পাচ্ছেন। অলমোস্ট এখানেও ডিফারেন্ট কালার, প্রত্যেকটা হিউজ ডিসপ্লে, হিউজ কালার, হিউজ ডিজাইন। এগুলোর সাইজও ফর্মাল শার্ট ফুল স্লিভে এক কালারের ভিতরে সাইজ ML XL, ডাবল XL, অর্থাৎ 15.5 থেকে শুরু, 15.5, 16, 16.5 পর্যন্ত, 17 পর্যন্ত হয়ে থাকে। এগুলো বিভিন্ন রেঞ্জের বিভিন্ন প্রাইজের, 1280, 1290 থেকে শুরু, 1600, 1780, 90 পর্যন্ত হয়ে থাকে। আপনারা হাফ স্লিভের যেটা আপনার কাজ সিস্টেম একটা আইটেম দেখতে পাচ্ছেন, এটা অলমোস্ট হিউজ কালার। আপনারা হাফ স্লিভের ভিতরে যেটা ইন্ডিয়ান সিল্কের ভিতরে বা ইন্ডিয়ান আপনার শার্ট অন গার্মেন্টস এবং এক্সপোর্ট কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখতে পাচ্ছেন হাফ স্লিভ ফর্মাল শার্ট, যেটা চাইনিজ শেফটের, এগুলো চাইনিজ শেফটের ভিতরে করা, এবং ডিজিটাল প্রিন্টের দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান, এগুলো 100% গ্যারান্টি সহকারে আমরা সেল করে থাকি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের হিউজ কালার, হিউজ ডিজাইন অলমোস্ট ডিসপ্লে করা থাকে।
আজিজ সুপার মার্কেটের সবচেয়ে বড় স্পেস নিয়ে আমাদের এই শাখাটি 4-5 নাম্বার শোরুম, 60টি শোরুম নিয়ে এখানে আমাদের 4-5 নাম্বার দ্বিতীয় তলায় অবস্থিত এবং এত ডিসপ্লে এত আইটেম অন্য কোনো শপে নেই সাধারণত। এখানে পাট্টা ডিজাইনের একটা দেখতে পাচ্ছেন হাফ স্লিপের ভিতরে ফর্মাল যেটা ক্যাটাগরি, এটা সাইজগুলো অ্যাভেলেবেল ML XL XXL 4টা সাইজের সমন্বয় করা হয়, অর্থাৎ 15.5 থেকে শুরু, নেকে সাইজ 15.5 16 16.5 পর্যন্ত আমরা 100% কোয়ালিটি মেনটেন করি। পাট্টা ডিজাইনের একটা দেখতে পাচ্ছেন, এটাও ডিফারেন্ট কালার আছে, প্রত্যেকটা ডিফারেন্ট কালার, হিউজ ডিজাইন। এগুলো অলমোস্ট আপনার বডি প্রাইস 1390 টাকা ফিক্সড প্রাইসের ক্ষেত্রে, আমরা রিটেলে ফিক্সড প্রাইস করে থাকি এবং হোলসেলের ক্ষেত্রে কোম্পানির সিস্টেম অনুযায়ী করে থাকি। হাফ স্লিভ যেটা ডিজাইন শার্ট, ক্যাজুয়াল শার্ট যেটাকে বলে, এখানে দেখতে পাচ্ছেন খুব উন্নত মানের একটা কেমিক্যাল দিয়ে প্রিন্ট করা আছে। ওকে, ক্যাজুয়াল শার্টের ভিতরে হাফ স্লিভে দেখতে পাচ্ছেন যেটা হাফ কন্ট্রাস্ট ডিজাইন দেওয়া, ইউনিক টাইপের একটা প্রিন্ট করা আছে চেকের ভিতরে এবং এক্সপোর্ট কোয়ালিটির ফেব্রিক দিয়ে করা, এটাও ডিফারেন্ট কালার আছে, এমব্রয়ডারি ডিজাইন প্রিন্টের। এগুলো সাইজ সাধারণত ML XL। হাফ স্লিভের ক্যাজুয়াল শার্ট যেটা অনেকে হাফ স্লিভের শর্ট শার্ট বলে, এগুলো সাইজ সাধারণত অ্যাভেলেবেল। ফর্মাল শার্টের একটা দেখতে পাচ্ছেন এক কালারের। ওকে, আরও কিছু রাউন্ড শেপের দেখতে পাচ্ছেন ফর্মাল শার্ট এক কালারের। বেসিক্যালি এখানেও হিউজ কালার, হিউজ ডিজাইন, ডিজিটাল প্রিন্ট, ইন্ডিয়ান কাপড়ের এক্সপোর্ট কোয়ালিটি ফেব্রিক দিয়ে আমাদের প্রোডাক্টটা তৈরি করা হয়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পাঞ্জাবি আইটেমগুলো, এগুলো সাধারণত সাইজ 38 থেকে শুরু, 38, 40, 42, 44 পর্যন্ত 4টা সাইজের সমন্বয়ে আমাদের প্রোডাক্টটা করা হয়। এগুলো ডিজিটাল প্রিন্ট, ইন্ডিয়ান এবং এক্সপোর্ট কোয়ালিটি গার্মেন্টস ফেব্রিক্সের উপরে করা আছে। কারচুপি এবং বেসিক্যালি প্লেটের ডিজাইন, কারচুপি একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এগুলো সাইজ সাধারণত অ্যাভেলেবেল ML XL। এখানে আরও কিছু আইটেম দেখতে পাচ্ছেন পাঞ্জাবি, যেটা সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি এবং রিটেল সেল করে থাকি। আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনি অর্ডার করতে পারেন, আপনার পরিবহনে আপনার ঠিকানায় পৌঁছে দিতে পারবো আমরা। হিউজ কালার, হিউজ ডিজাইন। এমব্রয়ডারি একটা ডিজাইন দেখতে পাচ্ছেন গার্মেন্টস ফেব্রিক্সের উপরে, এক্সপোর্ট ফেব্রিক যেটা 100% কোয়ালিটি মেনটেন করা। ডিজিটাল প্রিন্ট একটা দেখতে পাচ্ছেন, এটাও ভেরিয়েশন কালার আছে। অলমোস্ট শত ডিজাইন, হাজার কোয়ান্টিটি। কাবলি আমাদের একটা আইটেম দেখতে পাচ্ছেন যেটা সেট এবং সেট সারা, এটারও বেসিক্যালি আপনার হিউজ কালার, হিউজ ডিজাইন। এক কালার পাঞ্জাবির ভিতরে দেখতে পাচ্ছেন যেটা শাইনিং কটন বলে, 100% কোয়ালিটি মেনটেন। ওকে ভিউয়ার্স, আমাদের শত প্রোডাক্ট, হাজার কোয়ান্টিটির, আমি এই স্বল্প পরিসরে আপনাদের সব কিছুই দেখানো পসিবল না। আপনারা যেহেতু করোনা পরিস্থিতির জন্য চাইলেই সব জায়গায় মুভ করতে পারেন না, যোগাযোগ করতে পারেন না, কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি চাইলে প্রোডাক্টগুলো এই মুহূর্তে দেখতে পারেন এবং আপনি চাইলে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আমরা পরিবহনের মাধ্যমে কন্ডিশন করে দিতে পারবো সারা বাংলাদেশে, আমাদের জেলা। ওকে, আমাদের ভাইবার, ইমো, হোয়াটসঅ্যাপ, অনলাইনের মাধ্যমে আপনার ই-কমার্স চালু করা আছে, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে ভিউয়ার্স, এতক্ষণ বার্সাই ফ্যাশন হাউসের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আপনাদের জন্য শুভকামনা রইল। বার্সাই ফ্যাশন হাউস, আজিজ সুপার মার্কেট, শাহবাগ, ঢাকা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।